আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু নেন্সিস প্লাস লাইফ। আমি নেন্সি বলছি ইউকে থেকে। আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আসলে মনটা বেশি ভালো না, দেশের যা পরিস্থিতি চারিদিকে, কিছুতেই যেন মন বসে না। আর দেশের জন্য তো সবসময় মন কাঁদে, দেশে কবে যাব। যাই হোক, এখন যে প্যালেস্তাইনের অবস্থা, আমরা সবাই যেন বেশি বেশি দোয়া করি। জানি না এই পরিস্থিতি কবে স্থির হবে, ঠিক হবে। আর আমি এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাকে অনেকেই খোঁজখবর নিয়েছেন যে আমি কেমন আছি এখন। তো দুদিন একটু বেশি শরীর খারাপ ছিল, এখন ভালো আছি। তো লিজা আপু, আমি ঠিক আছি এখন। আপনি আপনার ভিডিওতে জানতে চেয়েছিলেন কেমন আছি আমি। আর উমা দিদি, আমি ভালো আছি। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমার এতটা খোঁজখবর নিয়েছেন। আর সবাই ভিডিওটা দেখতে থাকুন। এটা ছিল একটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন এই বৃষ্টির একটা ভিডিও। আসলে বৃষ্টি তো ভালো লাগে, কিন্তু মে মাসেও এত বৃষ্টি এখানে, আর সামার তো তেমন বেশি পাওয়া যায় না। তো এই স্কুলটা হচ্ছে আমার মেয়ের। এইখানে আমার মেয়েকে আমি বসে জানালা দিয়ে দেখতে পারি, যেহেতু এটা খুব বাসার কাছে। আর গাছটা আমার খুব জানালার পাশে, খুব সুন্দর। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানেই বিদায় নিচ্ছি, বেশি কথা আজ বললাম না। ভালো থাকবেন।